Hello dear viewers, welcome to my channel. Today I want to show you some techniques about Facebook. আজকের যুগে আমরা সবাই ফেসবুক ব্যবহার করি। আমাদের ফেসবুকগুলোতে বিশেষ করে হচ্ছে আমরা ফেসবুক অ্যাপে ব্যবহার করি। সফটওয়্যারটা এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সফটওয়্যার। সবাই ফেসবুক ব্যবহার করে, প্রায় 1 বিলিয়ন ফেসবুক ইউজার। তো আমাদের প্রত্যেকেরই ওয়াইফাই যদি না থাকে বা আমরা এমবি কিনে নেট ব্যবহার করি, দেন তখন হচ্ছে আমাদের এমবিগুলো খরচ হয়ে যায় ভিডিও অটো প্লে হওয়ার কারণে। ভিডিওগুলো অটো প্লে হয়ে যায় ফেসবুকে ওই সফটওয়্যারের মধ্যে। এই যে দেখেন, আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আমার ফেসবুক অ্যাকাউন্ট। এটার মধ্যে ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে ভিডিও থাকে, যে ভিডিওগুলো আসছে এই যে ভিডিওটা আমার অটো ভিডিওটা চলতেছে, ঠিক আছে। এখন আমি আপনাদেরকে দেখাবো যে এই অটো ভিডিও চলা কিভাবে বন্ধ করা যায়, কিভাবে এটাকে বন্ধ করা যায়। ফেসবুক ওই অপশন দিয়ে রাখছে, তো আমরা এটা অনেকেই জানি না। সো আমি এখন আপনাদেরকে এটা দেখাবো। এই যে 3 দাগওয়ালা একটা সেটিংস আছে ফেসবুকের উপরে, উপরে ডান পাশে এই সেটিংয়ে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে হচ্ছে আমরা চলে যাব এই যে অ্যাপ সেটিংসে চলে যাব। অ্যাপ সেটিংসে চলে যাওয়ার পরে এই যে সাউন্ড ইন দ্য অ্যাপ, আপলোড ফটোস ইন এইচডি, এটা ওকে করে দিলে এইচডিতে ফটো আপলোড হবে, আপ ভিডিওস ইন এইচডি। তো এই যে অটো প্লে একটা অপশন আছে, এই যে এখানে চুজ হোয়েন ভিডিওস অটো প্লে, এটা খুব ভালো মতো খেয়াল করবেন। অন মোবাইল ডাটা অ্যান্ড ওয়াইফাই কানেকশন, এটা ঠিক দেওয়া আছে। এই জন্য আমার এটাতে ওয়াইফাই কানেকশন বা মোবাইল ডাটা, আমি যখনই অ্যাড হচ্ছি কোনো ভিডিও আসলেই আমার এটা অটো প্লে হয়ে যাচ্ছে। অন ওয়াইফাই কানেকশনস অনলি, এটাতে দিলে যখন আমি শুধু ওয়াইফাইতে কানেক্ট থাকবো তখন আমার ভিডিওটা অটো চলবে, আর নেভার অটো প্লে ভিডিওস। এই যে এটা এখন সিলেক্ট করে দিলাম। এখন আমি আবার যাব আমার এই যে আমার হোম নিউজ ফিডে গেলাম, দেখি কোনো ভিডিও আছে কিনা, থাকলে ওই ভিডিও চলে কিনা। অবশ্যই চলবে না, যেহেতু এখন আমি ওটা অফ করে দিয়েছি, অবশ্যই চলবে না। দুঃখিত, অন্য সময় ভিডিও এসে ঘুরে যায় আর এখন কোনো ভিডিও আসে না। এই যে দেখেন সিসিটিভি একটা ভিডিও, এই যে একটা ভিডিও এখানে, এটা কিন্তু অটো চলে যেত, এটা এখন চলতেছে না যেহেতু আমি অফ করে রাখছি, ঠিক আছে। এই জন্য এটা চলতেছে না, শুধুমাত্র আমি যখন ক্লিক করব তখনই এটা চলবে। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং মাই ভিডিও। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। থ্যাংক ইউ।